人力为宗旨，全面贯彻干净、整洁、平安、有序的城市管理要求，全力以赴建设好、运营好、经营好地铁，创造良好社会效益、经济效益。近年来，广州地铁আমরা এখন ক্যালটন টাওয়ার文明站位，全国5亿劳动奖状，全国模范劳动关系和谐企业，国家科学技术进步2等奖，全国内生先进技术，全国常务公开领土管理先进单位，全国精神文明建设先进单位，国家交通运输企业安全生产标准化1级中标企业等称号。ফ্রেন্ড আরে বেড়াই শালা খুদাইছনি আমরা এটা লব না নিউ আই থিং নিউ দিন হাতে সাইড নিয়ে দেন দুটিয়া দেন গুড দেন ওকে yes okay আরে গুশ খাচ্ছে এটা তোর আল্লাহ দে গুশকা আবডা গুশকা এটা তুমি ফিনলাম তাইলে এ বেটা টিকিট ফিন দে হ্যালো টিকিট ফিন দে না তো ক্যান্টন টাওয়ার আমরা এখন ট্রেনের মধ্যে আছি টিকিটম্যান টিকিট কাটতেছে 5 RMB জরিমানা দেওয়া হয়েছে টিকিট না কাটার কারণে বড় ভাইয়ে The next station is Bajou Bridge South. হ্যাঁ轨道交通这项城市完善创路，如果窥见一座城市的历史与温度，列车行进方向左后方是清代南城8景之一的爬洲塔，素有爬洲砥柱的美誉。爬洲塔于1600年建成，塔身由青砖砌筑，外观简洁，内宽17寸。এখানে বিভিন্ন মুভির শুটিং হয় হলিউড বলিউড টলিউড এগুলো হচ্ছে আমার ছোট ভাই এলাকার এ বসো বসো是广州海上丝绸之路的重要遗址。关于爬洲塔有一段历史故事。নীতিতে গরম হয়ে যায় আন্দোলন লাগে 清以后，闽南建筑讲风水的风气大盛，风水家认为广州是山水大忌之处，其东水口空虚，人气不准，反宜以人为补之，补之莫离塔。因此各地热衷于建风水塔。风水家相中广州东面珠江江心的爬洲，10种高品。ফয়েজ আহমেদ তোর কাছে তো খালি সব ওয়াই লাগে এটা বাস না ট্রেন না এটা চায়নাতে বলা হয় পূজান পূজান মানে কি এটা হইছে লেকের পার ছবি তো কয়েকশো দিয়ে যাবে আমরা এখন যাইতেছি ক্যান্টন টাওয়ার যাওয়ার রাস্তা প্রায় 3টা মেবি সম্ভবত আমার জানা মতে বিউটিফুল প্লেস
全长3.6公里，不同行进方向左后方则是泉州塔公园，面积约22万平方米。主要建设内容包括人文景观游览区、康体健身区、মেট্রো ট্রেনে বলে休闲区等。 সমস্যা নাই মেট্রো ট্রেনে বলা যায়公园内建设有面积达6万平方米的水国院，使游客理解广州水文化，了解走出治水时代重要的原版建筑。这里有关于水的知识科考、山河流畅、游泳馆。相信不久的将来，这里又会是一个周末休闲和趣味科展的好去处。 20 মিনিট লাগে ক্যান্টনটা পৌঁছতে নেই ভাই 下一站会展中，好的早，我已经中。The next station is Canton Fair Complex Mall。 হ্যালো 乘客朋友们，我们即将进入杭州国际会展中心区域。 এগুলো হচ্ছে আমার ছোট ভাই পিছনে বসে রয়েছে 杭州板块的核心区域，有轨电车海州线在会展区域设置了会展东、会展中、会展西3个站点，沿线会顺畅音、百花争艳，将有轨电车生态生活理念完美展现。是一处跑步、摄影、户外 party、亲子互动的绝佳去处。 এটা হচ্ছে চায়না ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট ফেয়ার এরা আমার এলাকার ছোট ভাই এখানে সারাদিন ঘুরে গাড়ে আর আমার পিছনে পিছনে 5-10 টাকার জন্য পিছন থাকে下一站，会展西。好的早，我已经3。The next station is Canton Fair Complex West。